দোস্ত কি কাটিং দেস রে? হ্যাঁ বেটা ভালো করে কাটিং দে দে বেটা কি কস উল্টা। দোস্ত কি কাটিং দেস রে? হ্যাঁ বেটা ভালো করে কাটিং দে দে বেটা কি কস উল্টা পাল্টা কথা কস ভালো করে কথা ক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে বাহিরে আপনি ভিডিও করতেছেন বা ব্লগ ভিডিও করতেছেন, অনেক গাড়ি গুড়ি অনেক কিছুর কিন্তু নয়েজ চলে আসে ভিডিওর শুরুতে। যেমন ভিডিওটা আপনারা দেখলেন, একটা হচ্ছে ভয়েস এডিটিং আর একটা হচ্ছে ভয়েস এডিটিং ছাড়া। তো কতটুকু তফাৎ আশা করি আপনারা বুঝতে পারছেন। সেই ধরনের আপনারা তৈরি করতে পারবেন জাস্ট একটি অ্যাপ ব্যবহার করলে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। এগুলো আবার টাকা দিয়েও কিনতে হয় না, ফ্রি আপনারা পেয়ে যাবেন। ধৈর্য ধরে শুধু ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। যদি একটা স্টেপ যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনার সেরকম করতে পারবেন না। তো চলুন, আমি বেশি কথা বলবো না। আমার এই ছোট্ট চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক যে কিভাবে আমরা আমার ভিডিওগুলো নয়েজ রিমুভ করব। যে কোনো নয়েজ রিমুভ করার জন্য সরাসরি আপনারা প্লে স্টোরে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য। প্লে স্টোরটি ওপেন করে এখানে ডলবি1 লিখে সার্চ দেবেন। এই যে ডলবি1 লিখে সার্চ দেবেন। এই যে এখানে নিচেরটা দেখতে পাচ্ছেন, এই যে আইকনটি, এটা কিন্তু ডাউনলোড করবেন। এখানে কিন্তু আমার ডাউনলোড করে ইনস্টল করা আছে। তো আমি এটা একটু ওপেন করে নিব। ওপেন করে নিলে এরকম কিন্তু ইন্টারফেস আসবে, বা এখানে ক্লিক করলে আমার অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে সরাসরি এখানে ক্লিক করলাম। তো এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আইকনটি, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যে ভিডিওটা নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি একটি ভিডিও নিয়ে নিচ্ছি যেটাতে প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে। এটাতে নেট কানেক্ট ছাড়াও কাজ করতে পারবেন, নেট কানেক্ট থাকলেও সমস্যা নেই। ওকে, এটা কিন্তু ইনপুট হয়ে গেছে। তো এখন উপরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা ইনপুট হয়ে গেছে। তো এটাতে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে এভাবে চলে আসবে। আপনারা একটু প্লে করে দেখবেন আসলে নয়েজটা কতটুকু। দোস্ত কি কাটিং দেস রে? হ্যাঁ বেটা ভালো করে কাটিং দে। দেখতে পাচ্ছেন এখানে টুলসে ক্লিক করব। এখানে নয়েজ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। অলরেডি কিন্তু অটোমেটিক 5% নয়েজ ক্লিয়ার করে ফেলেছে। এখানে এটা কমিয়ে দিব, কমিয়ে দিয়ে শুনবো কেমন হয়। দোস্ত কি কাটিং দেস রে? হ্যাঁ বেটা ভালো করে কাটিং দে। দেখছেন নয়েজটা কতটুকু আছে। আর এটা যদি একটু বাড়িয়ে দেই, 6% দেই, তাহলে দেখবেন কেমন নয়েজ হয়। দোস্ত কি কাটিং দেস রে? হ্যাঁ বেটা ভালো করে কাটিং দে। আশা করি বুঝতে পারছেন কতটুকু নয়েজ রিমুভ হলো। আরও যদি একটু বাড়িয়ে দেন তাহলে আরও নয়েজ রিমুভ হবে। এভাবে নয়েজগুলো আপনারা রিমুভ করতে পারেন। জাস্ট রিমুভ করার পর এখানে টিকে ক্লিক করবেন, তারপর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে আপনারা এটা সেভ দেওয়ার জন্য এখানে শেয়ারের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে সেভ ভিডিও বা সেভ অডিও আপনারা দুটোটাই দিতে পারেন। তো এখান থেকে আমি সেভ ভিডিও এটাতে ক্লিক করব। তো এবার এখানে যে কোনো একটি ফাইল সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি ব্লুটুথ ফাইলটা সিলেক্ট করে সেভে ক্লিক করলাম। ওকে, এটা কিন্তু এক্সপোর্টিং হয়ে যাচ্ছে। এভাবে আপনারা নয়েজগুলো রিমুভ করতে পারেন। এটা সরাসরি আপনার সেই ফাইলে চলে গেছে, এখন ওই ফাইলে গেলে আপনারা পেয়ে যাবেন। এভাবে নয়েজগুলো রিমুভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।